গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার এই ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের সকালবেলাতে জল খাবার খাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ দুষ্টু বসে গেছে। এইবারে চান করে দুষ্টু নিজেই চুল ছাড়িয়ে রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ কত পাকা। তো আজকের মেঘের ওয়েদারটা দারুণ ছিল। বৃষ্টি পড়ছিল, আবার রোদও দিচ্ছিল, কখনো মেঘ কখনো আবার রোদ। তো এই সকল কী বলবো, এত ভালো লাগে। আর আমার তো সবুজ কালার খুব ফেভারিট, তাই চারিদিকে এখন শুধু গ্রিন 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 দেখে পরে মনটা পুরো ভরে যায়। তো দেখতে পাচ্ছ আমি আর দুষ্টু ওই জন্য ছাদে উঠে গেছি কিছু ফটোশ্যুট করার জন্য। তো আমরা কিছুগুলো ফটো তুলেছি, তারপরে ভিডিও বানিয়েছি। তো ভাবলাম মিনি ব্লগটাও করে নিই। তো দেখতে পাচ্ছ, তো ভাবলাম যে তোমাদেরকেও দেখায়। তো দেখো মেঘের ওয়েদার, এটা হচ্ছে আমাদের জায়গা। এই দেখো, দারুণ না? সব জায়গাতেই হয়তো এরকমই এখনও চলছে। আবার কোনো জায়গাতে তো খুবই শুনছি হিমাচল প্রদেশ তো পুরো ভেসে গেছে শুনছি। তো চলো, বিকেলবেলা হয়ে গেছে, চা খেয়েছি আর পাঁপড় খেয়েছি। তো দেখতেই পাচ্ছ অনেক রকমের পাঁপড় ছিল। তো অতগুলোর পাঁপড়ের নাম জানি না। তো দুষ্টু এক বাটি নিয়ে, আমি এক বাটি নিয়ে বসে গেছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো জানাবে। আর প্লিজ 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 আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।